আমরা রিকোয়েস্ট করবো যে অনেকটা দূর থেকে এসেছি যাতে একটু দেখতে দেয় ভিতরটা। তো চলুন দেখা যাক, ফরেস্ট দপ্তরের অফিসে ঢোকার আগে এখানকার এর উপর দিয়ে হেঁটে যেতে ভারী ভালো লাগে। লাস্ট এখানে সাথে রিকোয়েস্ট করে ঘুরতে পারলাম ওদের অফিসের মধ্যে দিয়ে। এখানে একটা রাস্তা আছে যেটা জঙ্গলের মধ্যে যায় আর কি। তো এখন আমরা সবাই সেদিকে যাচ্ছি। তো আপনারা দেখুন কীরকম জায়গা এটা। তো দেখুন আপনারা কি দেখলাম আমরা এখানে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বড় বড় শ্বাসমূলগুলো বেরিয়েছে, এইগুলো হচ্ছে সুন্দরী গাছ। এই যে লম্বা লম্বা পাতাগুলো দেখুন আপনারা, এদিকেও আছে খানিক। এই যে বন্ধুরা এসে গেছি আমাদের সেই ঘাট, দেখতেই পাচ্ছেন। এখন জোয়ারের জল আস্তে আস্তে বাড়ছে, সূর্যটা অস্ত যাচ্ছে আস্তে আস্তে। এই যে এখানে আরো কিছু লোক বসে আছে, সম্ভবত ফরেস্টের কোনো স্টাফ হবে।